কতটা ভালো আছো খবর নেওয়া হয়নি বহুকাল, কতটা কষ্টে আছো জানা হয়নি কতকাল। জানো আমার এখানে এখন সকাল, মিষ্টি রোদের বয়স মোটেই বাড়ছে না, থমকে আছে আমার আবেগের সাত কাহন। তাই তো তোমার খবর নেয়ার সময় পাইনি, কিন্তু আমি জানি তোমার কতটা জোরে আমি আছি, বা আমার কতটা জোরে শুধু তুমি। তবু খবর নেওয়া হয়নি। তোমার কাব্যকথন এখনো কি আমার জন্য ঝর্ণার জলধারা প্লাবিত করে, নাকি আড়াল সাগরের সাথে তোমার মিত্রতা এক অমানসিক যন্ত্রণার সমান্তরাল বেদনার ক্লান্তিময় পথ চলা? তোমাকে ভালোবাসিনি বা বুকে টেনে নেইনি তা একেবারেই অমূলক নয়, কিন্তু আমি যে তোমাতে ধূসর শূন্যতা খুঁজে পাইনি, মোহময় শক্তি বা আমাকে আটকে রাখার মতো কমলতা। তোমাতে পেয়েছি চৈত্রের প্রখরতা আর তৃষ্ণার্তের কাঙালপনা। তারপরেও তোমাকে বলেছি এই বিপ্লবীকেই একটি বিন্দুবাসিনীর কাছে নিয়ে যাও, সেখানে সে সদ্যজাত অতিথির মতো অস্থির বা অশান্ত আত্মার নিষ্কাম মুক্তির ছবি আঁকবে, আর কুকড়ে যাওয়া যুদ্ধ ফেরত সৈন্যের মতো শান্ত ধীরস্থির। আমাকে ক্ষমা করো প্রিয়তমা, তোমার চোখের জলের ঋণ আমার এই জনমে পরিশোধ করা হবে না। তোমার প্রতি দায়বদ্ধতার নিদারুণ পরীক্ষা দেওয়া। তারপরেও বলবো আমাকে ক্ষমা করো, অথবা অভিশাপ দিয়ে দিয়ে তোমার ঋণের দায়ভার থেকে মুক্ত করো। আজ আমি ফিরে গিয়েছি আমার নদীর কাছে, জলে কাদায় মাখামাখি একেবারে। আমি আঁধারে চলতে শিখে গিয়েছি। ভালো লাগা বা ভালোবাসায় এই ক্লান্তিহীন পথের সূচনা করেছি। এরপর প্রিয়তমা, আমি তোমাকে বলতে শিখে নিব আমি ভালো নেই। সেদিন না